গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে 12টা বেজে গেছে, প্রায় 2টো বাজতে যায়। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সিম্পল লাইফস্টাইল মানসীতে। তো আমি আবার একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে কফ চ্যালেঞ্জ। আর ঠিক আছে, তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো। আর নোজ গ্লোয়িংটা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। দুটো চ্যানেলের নোজ গ্লোয়িং পাবে, খাবার টেবিলেও পাবে আর এতেও পাবে। তোমার ওটাকে কী বলে, সিম্পল লাইফস্টাইল, এতেও পাবে। তো আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। একটু আমায় সাপোর্ট করো, একটু এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করো। তোমাদের আমার দুটো বেবি আছে, ছোট বেবি। তো তোমাদের তো আগেই বলেছি আমাকে একটু নিয়ে যেতে সাহায্য করো, ঠিক আছে? এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরা আমার ব্লগ ভিডিও দেখো, প্লিজ প্লিজ তোমরা আমার ব্লগ ভিডিও দেখো। এটা আমি বাপের বাড়িতে আছি, তো বাপের বাড়িতে শুধু বসে আছি, তো সেই তালে করে আমি ভিডিওটা বড় করছি না। সেই তালে আমি ভিডিওটা করে নিই, ঠিক আছে? 4-5 মিনিটের ভিডিও করবো, ঠিক আছে? তো চলো বেশি বক বক না করে প্লিজ গো আরম্ভ করে। ব্যাকগ্রাউন্ডটা ফেলছি, ঠিক আছে? যেহেতু আমাদের প্লেস আছে। ওকে, দেখি ক মিনিট হয়। সবাই চলে এলে আর হবে না। কাশি হয়েছে কাল থেকে। ঠান্ডাও লেগেছে চোখের উপর। বন্ধুরা, নিজের বাড়িতে চলে এসেছি, তখন ভাই এসে গেছিলো, ওই জন্য স্কিপ করে দিয়েছি। তো চলো আরেকবার 2 মিনিটের ভিডিও হয়ে গেছে, আরেকবার করে দিই। এখানে ফেলছি। মানে 5 মিনিটে করতে পারবো না। মেয়ে আসছে।
বৃষ্টি আসছে। তো বন্ধুরা এখানে ভিডিও শেষ করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর পাশে বেল আইকনটা টিপে দিও, নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।